হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি হাজির হয়েছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি মাত্র 10 মিনিটে আপনাদের চিকেন ভেজিটেবল স্যুপ রেসিপি করে দেখাবো। যারা কর্মব্যস্ততার কারণে হাতে একদমই সময় পান না, তারা চাইলে এই স্যুপটি ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আজকের রেসিপি শুরু করি। তার জন্য এখানে আমি নিয়েছি গাজর কুচি, নিয়েছি স্প্রিং অনিয়ন, 2-3টি কাঁচামরিচ আমি ছোট করে কেটে নিয়েছি বাঁধাকপি কুচি, ফুলকপি কুচি, একটি টমেটো কুচি আর 3-4টি রসুনের কোয়া কুচি, আর নিয়েছি মুরগির বুকের মাংস 1 কাপ। চিকেনটা আমি পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। একটি প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা রসুন। এখানে 6-7টি রসুনের কোয়া আমি কুচি করে নিয়েছিলাম। নেড়েচেড়ে রসুনের কোয়াগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। রসুনের কোয়াগুলো হালকা ব্রাউন কালার হওয়ার সাথে সাথে চিকেনগুলো দিয়ে দিতে হবে। তো নেড়েচেড়ে চিকেনগুলো হালকা ভেজে নিব। চিকেনটা কিছুক্ষণ ভাজার পরে দিয়ে দিলাম আধা চা চামচ লবণ। লবণটা দিয়ে চিকেনটা আরেকটু ভেজে নিচ্ছি। বেশ কিছু সময় চিকেনটা ভাজার পরে একটু সিদ্ধ যখন হয়ে এসেছে, এই পর্যায়ে এর ভিতরে দিয়ে দিতে হবে সবজি। যেসব সবজি সিদ্ধ হতে একটু সময় বেশি লাগে, যেমন গাজর, ফুলকপি, সেই সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। সবজিগুলো দিয়ে নেড়েচেড়ে আবারও কিছুক্ষণ ভেজে নিব। সবজিটা বেশিক্ষণ ভাজবো না, জাস্ট কালারটা একটু চেঞ্জ করে নিব। সবজিটা কিছুক্ষণ ভাজার পরে কালারটা চেঞ্জ হয়ে আসলে এর ভিতরে হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। গোলমরিচটা মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি স্যুপটা 5 জনকে পরিবেশন করব, এর জন্য দিয়ে দিচ্ছি 5 কাপ পানি। পানিটা দিয়ে নেড়েচেড়ে নিচ্ছি। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিব। এতে কিন্তু চিকেন আর ভেজিটেবলের স্টকটা হয়ে যাবে। অন্যদিকে আমি একটি বাটিতে 2 চা চামচ কর্নফ্লাওয়ারে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পানি। এখন একটি চামচের সাহায্যে মিক্স করে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা আগে থেকে রেডি করে রাখছি, এতে রান্না করতে সুবিধা হবে। ফিরে এলাম 3 মিনিট পর। চিকেন স্টুটা একদম রেডি। এই পর্যায়ে একটু নেড়েচেড়ে নিচ্ছি। সবজিগুলো কিন্তু অনেক সুন্দর সিদ্ধ হয়েছে। এই পর্যায়ে বাকি যে সবজিগুলো রয়েছে সেগুলো আমি দিয়ে দিচ্ছি। স্প্রিং অনিয়ন, টমেটো কুচি, বাঁধাকপি কুচি আর সবশেষে মরিচ কুচি দিয়ে সবজিগুলো নেড়েচেড়ে বলক উঠিয়ে নিব। তো বলক উঠে আসলে সবজিটা আরও একটু নেড়েচেড়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আধা কাপ টমেটো সস। এই টমেটো সসটা আমার বাসায় বানানো, আপনারা চাইলে ডিসক্রিপশন বক্স থেকে এর লিঙ্কটা দেখে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 কাপের 4 ভাগের 1 ভাগ সয়া সস। তো সসটা দিয়ে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি আগে থেকে গুলে রাখা কর্নফ্লাওয়ারের মিশ্রণটি দিয়ে দিচ্ছি। এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটি দেওয়ার কারণে এর গ্রেভিটা অনেক ঘন হতে শুরু করবে। তো কর্নফ্লাওয়ারটা দিয়ে নেড়েচেড়ে স্যুপের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যারা কর্মব্যস্ততার কারণে হাতে একদমই সময় পান না, তারা চাইলে মাত্র 10 মিনিটে এই স্যুপটা রেডি করে নিতে পারেন খুব সহজেই। তো কর্নফ্লাওয়ারের মিশ্রণটি দেওয়ার পরে আরও 1 মিনিট আমি স্যুপটা রান্না করে নিয়েছি। স্যুপের গ্রেভিটা একদম ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে স্যুপটা আমি নামিয়ে পরিবেশন করে নিব। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি, মাত্র 10 মিনিটেই চিকেন ভেজিটেবল স্যুপ রেসিপি। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। আর এটা খেতে যে কতটা মজাদার তা আপনারা বাসায় একবার ট্রাই করলে বুঝতে পারবেন।
রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।